হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। চলে এলাম আজকে আবার একটা টিং শো নিয়ে। আজকে এখানে দেখো এখানে কি কি আছে, রিয়া বলে দেবে। আজকে এখানে আছে বেতো শাক, আর কালকে সেই পনিরের ঝাল, আর আমি নেইনি, একটুখানি আছে, একটু আমারটাই ছিল। আর এখানে আছে বিউলির ডাল, এটা হচ্ছে ফুলকপির চচ্চড়ি আর পাঁপড় ভাজা। এটা হচ্ছে মিক্স বিউলির ডাল। এতে কি কি দিয়েছো? এতে বেগুন, আলু, মূলো এইসব দেওয়া। তো আজকে এই দিয়ে খাওয়া দাওয়া শুরু করছি। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেম নামের পেজ, আমাদের সেম টাইমে কিন্তু ভিডিও আপলোড হয়, সেখানেও। কেমন লাগলো অবশ্যই জানাবে আমাদের খাওয়া দাওয়া তোমাদের। আর কমেন্ট সাবস্ক্রাইব করো অবশ্যই করে। কালো সোনা। আর যে কালো সোনা বলেছিলে যে টিকিতে একটা গাঁদা ফুল লাগানো, কিন্তু গাঁদা ফুল পাইনি, আমি গাঁদা ফুল পাইনি। আর আমার টিকি অতটা বড় না যে গিট দিয়ে বাঁধবো। এরকম বড় একটা ফুল, এরকম বড় ফুল পেয়েছিলাম, সে আমি চেষ্টা করেছি, আমি পারিনি। আপনার কালো, আপনি যদি কালো সোনা বলেন, আমার কালো সোনা, আমিও কালো সোনা। তো দেখতেই পাচ্ছ এই যে আমার টিকি, আর এই টিকিতে বাঁধার কোনো পজিশনই নেই। তো যাই হোক, ও উনি তো ভালোবেসে বলেন কালো সোনা বলেন, বলেন ফর্সা সোনা, আমি বলি ফর্সা সোনা। তো যাই হোক, কিন্তু আমার বউ কিন্তু বিয়ের আগের থেকে ও কালো জিনিসকে পছন্দ করতো না। মানে কালো ছেলে, কালো মানে ছোটবেলায় কালোর মানে কোনো কালো মানুষের কোলে উঠলেই কাঁদতো। তা আমার শোনা, ওর মায়ের মুখে শোনা, মানে আমার শাশুড়ি মায়ের মুখে শোনা, যে আমার শাশুড়ি মায়ের মুখে শোনা বিয়ের পরে, যে আমার শোনা মানে ওর মাকে ও শোনা বলে যে কালো ছেলে উনি পছন্দ করতেন না। শোনা তাই আমি। তো যাই হোক, আমার খপ্পরে পড়েছে, কালু সোনার খপ্পরে পড়েছে। তো যাই হোক, আজকে কালো সোনাকে কেউ কালো সোনা বলবেন না, কালো সোনাকে সবাই ফর্সা সোনা বলবেন, কারণ আমার ফর্সা পছন্দ। আমি তো এত চেষ্টা করি ফর্সা হওয়ার, কিন্তু ফর্সা না হলে কি করবো? আপনারা এত কালো সোনা বলেন ওকে, ও শুধু মুখে বেসন লাগাতে থাকে। বেসন লাগাতে গেলে ফর্সা হয়ে যাবে? বেসন লাগাই মানে কি? বেসনটা কত দূর লাগাই, এত দূর লাগাই, কারণ এগুলো তো দাড়ি, এটা লাগলে যে এরকম করে করে তুলতে যাবে না, এই দাড়ি উপড়ে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শুরু করতে অনেক হাসি ঠাট্টা ইয়ার্কি হচ্ছে খাওয়ার মধ্যে। তো দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। না শুরু করি। কালো সোনার নাম করে ইয়াদ কিয়া। আমি কিন্তু ডাল দিয়ে মাখিয়ে এইটা রেটে দিয়ে খাই, কিন্তু আজকে খাবো না, আজকে ভাত দিয়ে খাবো। আজকে বেতো শাক তো, একটু ভাত দিয়ে খেতে ইচ্ছা হচ্ছে। তুমি তো অনেক কিছু মনে করো। এখন কালো সোনা ওইভাবেই খাবে। আপনি যদি বলেন আমার কোনো দুঃখ নেই, আপনি বলতে পারেন। কালো সোনা আমি একটা হাসি করি, কমেন্ট করি, কিছু মনে করবেন না কেউ। ভালোবেসে কেউ নাম দিলে সেই নামটা নিয়ে হাসাহাসি করতে নেই, তাই তো? তাই তো? ভিডিও পাবলিশ করার পর আমি খুঁজি 1 নম্বর না 2 নম্বর তুমি থাকবেই না। ভালো কমেন্ট, ভালো এমনি মানুষটা ভালো কমেন্ট করে কোন। হ্যাঁ, কোনদিন খাবেন। এই কালো সোনা উপলক্ষে একটা কথা বলি, আমার শাশুড়ি মা জিজ্ঞেস করে যায় যে কালো সোনা যে মানুষটা লেখে, মানে আমার বরকে যে কালো সোনা বলে ডাকে, সে কি কালো সোনা না সে ফর্সা সোনা, সে কি মেয়ে না সে ছেলে? কমেন্টে জানাবেন, মানে কালো সোনা কমেন্টে জানাবেন। আমাদের বাড়িতে
কি গো? হাত দাও। দেখেছি আমি। এটা এ করো নি কেন? তুমি রাগ দেখাচ্ছ কেন এরকম? আমি তোমার বাচ্চা আমি করবো না। আমাদের বাড়িতে আমার বাবা কালো, বাবা আরও কালো, কাকা কালো আরও কালো, দিদা কালো আরও কালো। দিদা ভালো সব কিছু। এবারে দিদা একটু অসুস্থ ছিল, তা দিয়ে ডাক্তার দেখিয়ে এসেছে, এই বাড়ি এসেছে, এসে বলছে কি আমি দোকানে বলে এসেছি আমার একটা নাতি আসবে, কালো মতো নাতি, তার ওষুধগুলো দিও। বলিস কালো মতো নাতি আসবে দেখিও। কারো ভুল বলো তোমার সামনে তুমি বলবে, আর কেউ কিচ্ছু হবে না। তো আমি কিছু বলেছি বলো, আমার কারো শোনা বলে তো আমি কি বলবো? আমি শুধু ওই তো বললাম যেগুলো বলে। তুমি রাগ করো কেন? আমি তো রাগ করিনি তো। ভালো হয়েছে? ভালো হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, একদম বরফ হয়ে গেছে। যাবে তো মিষ্টির ভাগটা একটু বেশি বলো, কে করিস তুমি? বাজিয়ে দেবো। মিষ্টির ভাগটা একটু বেশি হয়েছে। এটা কি দিয়েছ? কেন? নরম তো। মশলা খায়, হুম, মশলা খায়, মশলা খায়। আমি সেই সেটা বলছিলাম কোনটা বলবি? হুম, হুম, ওসব একদম না এখানে। লবণ কম আছে দাও। সাইডে আমি সাইডে দিই, আমি ওসব পাতটাতে দিতে পারি না। যেই দেবো লবণ বেশি হয়ে যাবে তখন তুমি বাবুই করবো ওখানে। লবণ বেশি হয়ে এটা লবণটা সাইডে দিলে তাই কি? কখন এই মাখিয়ে নেবো সব লবণ হয়ে তা যাবে। দাও আমার দিয়ে দাও। বিয়ে বাড়ি না কোনো নেমন্তন্ন বাড়ি ওরকম হয় আমার। খেতে জানো না তাই লবণ। বলে কি করে খেতে হয় তুমি জানো না। লবণ বেশি আর দেখতে পাবো তো আচার। এরকম করে নিতে হবে, এরকম করে দেবে। দেখ শোনা মনে করলাম একটু চচ্চড়ি দেবো, ভুলে গেছি চচ্চড়ি দেবো। কার কার শোনাটা ইস, আজকে জলের অভাব আছে। আমি মনে হয় এখন তো জল আছে নিচে, একটা বোতল তো তোমার গিটে দিয়ে দিয়েছি। এসছো কি নিয়ে হাতে করে? এসছো ওটা নিয়ে, তারপরে গ্লাস, লঙ্কা আর আর আমি পাবো খাও তুমি খাচ্ছ তো, তুমি খেয়ে না তাহলে আমি খাবো না। না, দুদিন মিলে একসাথে খাবো, ওরকম কেন খাবো? আমি আগে খাবো পরে খাবো কেন?
আমাদের যখন প্রথম প্রথম বিয়ে হয়, আমরা তো ভালোবাসা করে বিয়ে করেছি বাড়ির মতো। তা কি একটা উঠছে, ও মাঝে সাইড উঠছে তোমার। তা প্রেম ভালোবাসা করে বাড়ি থেকে দেখাশোনা করি। তা আমাদের বিয়ের প্রথম 2 বছর খুব রাগারাগি ঝড়ঝড়ি হতো আমাদের। এখন সেই ভালোবাসা আরো ডিপলি হয়ে গেছে, গাঢ়। আমি যেমন ওর দেখে না দেখে থাকতে পারি না, ও আবার আমার না দেখে থাকতে পারে। কি ভুল কিছু তো বলিনি, কিছু তো বললাম। আমি কি বললাম তুমি ভুল বলেছো? বলিনি তো। ওটা তো মাঝে মাঝে দিচ্ছ, তুমি আমাকে দিলে না, তাহলে আমি একটু খেলাম। আর এই দুটো পড়ে গেছে, আমি জানি তো তুমি খাবে না, লবণটা নিয়ে নাও। তাহলে নিজে লবণ আমার লাগবে না। আঙুলটা যে ফুলছে নাকি দেখি জানি। না বাবা, বলো করো, শেষ করো, যেটুকুনি পরে। আজকে শেষ করো ভিডিওটা। অপূর্ব, দারুণ, এক্সেলেন্ট, বিউটিফুল রান্না বান্না রান্নাবান্না খেলাম, আর মন শান্তি, পেট শান্তি, মানে অপূর্ব শান্তি লাগছে। এই ঘরে শুয়ে আছে, অপূর্ব শান্তি লাগছে। যাই হোক, নিরামিষ খাওয়া একটা বিশাল উপকারিতা। এতে কোনো বদহজম নেই, গ্যাস নেই, কিচ্ছু নেই। যাই হোক, তো আজকে আমি ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, এবং পেজ থেকে যারা দেখছো নতুন, তারা অবশ্যই পেজটিকে ফলো এবং শেয়ার করে দিও। বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ।